না না ওয়ান থেকে আর এম থেকে নেই জ্যাক পড়াই দেবে এটা কোনো কাম করছে না আপনি এটা এই বডির মাল নাই এখন না এটা আসলে মেটাল বডিটা বড় বডি হয়ে গেছে কন্ট্যাক্ট ক্লিনার ভলিউমে কন্ট্যাক্ট ক্লিনার দেওয়া হইতেছে না কন্ট্যাক্ট না দিতেছি বডির কষ্ট এখন নতুন যেটা আছে বস এভরি 500 হ্যালো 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 ঠিক হয়ে গেছে হ্যালো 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 যাই সাহেব এটা কি কাজ করা হয়েছে ইঞ্জিনিয়ার সাহেব? এটা হচ্ছে বসের একটা ভলিউম প্যাডেল, হ্যাঁ আপনার কিবোর্ডের যে ভলিউম প্যাডেল, এটা ভলিউম প্লাস মাইনাস করার জন্য, আপ ডাউন করানোর জন্য এটা ব্যবহার করে। আর এটা হচ্ছে আপনার একটা ভলিউম থাকে ভিতরে, ভলিউমটাতে একটু রাস্ট করছে, কন্ট্যাক্ট দিয়ে ওইটা শর্ট হয়ে গেছে। এখন পুরোপুরি ঠিক আছে, এই যে কাজ করতেছে এন্ড কমপ্লিট ওকে। চেঞ্জ করে দেখছেন হ্যাঁ বা এই ধরনের কোনো সমস্যা হলে আপনার কাছে যোগাযোগ করলে সমস্যাটা সমাধান হবে। হ্যাঁ করা যাবে অবশ্যই। আচ্ছা এই যে পাশে দুইটা যে আছে ওইটা আর স্ট্যান্ডার্ড, ওটা স্ট্রেঞ্জারে মানে একই প্রোডাক্ট, হ্যাঁ একই প্রোডাক্ট কিন্তু কাজ একই রকমের, কিন্তু দুইটা দুই কোম্পানি। দুইটার দুই কোম্পানির। আচ্ছা এটা হচ্ছে বস কোম্পানি, অরিজিন মেড হচ্ছে জাপান, এখন করে তাইওয়ান, আর এটা হচ্ছে ইন্ডিয়া। আচ্ছা এখন এটা মার্কেটে আছে আর এই প্রোডাক্ট? এটা হুম। এই মডেলটা এখন আর নাই। তাইলে শুধু ভলিউমটাতে শুধু কন্ট্যাক্ট ক্লিনার দেওয়ার পরে কাজ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ এই যে আমাদের আদি ভাই ম্যানেজিং ডাইরেক্টর। তো আপনাদের সাউন্ড সিস্টেমের যত যাবতীয় জিনিসপত্র আছে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের জাহিদ ইঞ্জিনিয়ার আছে, আদি ভাই আছে।